এক ছিল দাদিমা। তিনি থাকতেন গ্রামের পাশে এক ছোট্ট কুঁড়ে ঘরে। দাদিমার উঠোনে ছিল একটি পুরনো আম গাছ। সেই গাছেই থাকত এক চঞ্চল কাঠবিড়ালি। প্রতিদিন দাদিমা কাঠবিড়ালির জন্য একটু চাল আর বাদাম রেখে দিতেন। একদিন ঝড়ে আম গাছ ভেঙে পড়তে যাচ্ছিল। কাঠবিড়ালি দাদিমাকে আগেই সতর্ক করল, দাদিমা সাবধান। দাদিমা নিরাপদে সরে গেলেন। কৃতজ্ঞ হয়ে তিনি কাঠবিড়ালির জন্য একটি ছোট ঘর বানালেন। তারপর থেকে তারা ভালো বন্ধু হয়ে রইল।